এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দ্য হোমস কিচেন। সো আজকে আমি লাড্ডু রেসিপি শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সকলের পছন্দ। এখানে আমি 2 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি এবং জল দিয়ে এটাকে গোলার চেষ্টা করছি। এক হাতে গোলার চেষ্টা করছি এবং এক হাতে ফোন ধরে আছি বলে খুব প্রবলেম হচ্ছে। তো এখানে আমি কুইক কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেলে আপনার ইচ্ছা মতন ওগুলোকে ভেজে নিন, বাট যেন ওগুলো খুব বড় বড় এবং মোটা না হয়, বেগনির আকারেও আপনি ভাজতে পারেন। অ্যাজ ইউ ক্যান সি, এখানে আমি যেমন তেমন করেই ভাজছি, যে কোনো আকারেই চলবে, যেহেতু পরে এটা ক্রাশ হবে। আগেগুলোর ক্ষেত্রে আমি স্পুন ইউজ করছিলাম, বাট ভিডিওর জন্য আমি এখানে ডাইরেক্ট বোল থেকেই ঢেলে দেখাচ্ছি। ওকে, সো এগুলো একটু ক্রিস্পি হবে যেহেতু এটাকে আমরা ক্রাশ করব। আমার সব ভাজা কমপ্লিট। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। খুব পাউডারি না, হালকা ব্রেড ক্রামসের মতন হবে জিনিসটা। এখানে আমার লাড্ডুর মিক্সচার রেডি। এবার আমরা চাশনিটাকে বানিয়ে নেব। এখানে আমি হাফ কাপ জলের মধ্যে 4 চামচ চিনি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। চিনিটাকে মেল্ট করতে দিয়ে এর মধ্যে কিছুটা গোটা এলাচ বা এলাচের গুঁড়ো আপনি অ্যাড করতে পারেন। কালারের জন্য আমি এখানে কামধনু রং ইউজ করেছি, যেটা বিরিয়ানিতে দেওয়া হয়। আপনারা চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন। এবার আমি লাড্ডুর মিক্সচারগুলো এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না এটা একটু স্টিকি স্টিকি ফর্মে আসবে, ততক্ষণ এটাকে আমরা চালিয়ে যাব। এটা এখন স্টিকি স্টিকি হয়ে গেছে, মানে লাড্ডুর জন্য এটা একদম পারফেক্ট। এবার এটাকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে এর মধ্যে আমি 3 চামচ ঘি ইউজ করেছি। এটা অলরেডি তেলে ভাজা, তো ঘি ইউজ করার অনলি কারণ হচ্ছে স্মেলটার জন্য। স্মেলটা খুব সুন্দর আসে, দোকানের থেকেও এইটার টেস্ট অনেক বেশি সুন্দর হয়। ক্রাস্ট করা কাজু বাদামগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি কুমড়োর বীজ থাকে তাহলে আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন, যেহেতু লাড্ডুতে ওটা ইউজ করা হয়। আমার কাছে যেহেতু ছিল না, আমি শুধু কাজু বাদামই দিয়েছি। ভালো করে এটা মিক্স করে নেওয়ার পর আমরা গোল গোল লাড্ডুর শেপে দিয়ে নেব। ঘিয়ের জন্য লাড্ডুটা একটু চকচক করছে, বাট পরে এটা একদমই ড্রাই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন।